তো এই মুহূর্তে আছি কালিম্পং আর আগারার মাঝামাঝি একটা পেট্রোল পাম্পে। তো ডেলো থেকে আমরা রিটার্ন করে গেছি আর গাড়িতে করে নিয়েছি ফুল ট্যাঙ্ক তেল, পুরো ভর্তি করে নিয়েছি। রাস্তা আসার পর আমরা এখন পৌঁছে গেছি কালিম্পং। আর এই ক্যামেরাটা থেকে বুঝতে পারছো আমরা এখন আছি মেন সিটির একদম ভেতরে, আর এখান থেকে সোজা বেরিয়ে যাব আমাদের ত্রিবেণীর উদ্দেশ্যে। শিলিগুড়ি কিধর है? শিলিগুড়ি। আর আমাদের এখান থেকে যেতে হবে ডান দিকে, মানে এটা শিলিগুড়ি চলে যাচ্ছে। তো এটা হচ্ছে কালিম্পংয়ের সিনেমা হল ড্রিম থিয়েটার। তো এইখানটা দেখতে পাচ্ছি পাহাড় কেটে কেটে রাস্তা বানানো হয়েছে, কেমন লাগছে কমেন্ট করে জানি। ও মাই গড। সো আমরা এখন আছি তিস্তা ব্রিজের উপরে, আর এই দিকটা হচ্ছে সিকিম পার্ট, ওই দিকটা সিকিমের মধ্যে পড়ছে, আর এই দিকটা চলে যাচ্ছে শিলিগুড়ি। তো সামনে ড্যাম্প আছে, তো তার জন্য হাইট জলের লেভেল সেরকম লেভেলেই আছে। তো আরেকটা রেল লাইন তৈরি হচ্ছে এটা থেকে এটা, তার ব্রিজ তৈরির কাজ অলরেডি শুরু হয়ে গেছে, আর আন্ডারগ্রাউন্ড পাহাড়ের ভিতর দিয়ে যাবে সেই রেল লাইন। তো তিস্তা পার করে আমরা এখন নামবো এই নিচে যে ব্রিজটা আছে সেটা দিয়ে। তো এটা হচ্ছে শিলিগুড়ি সোজা চলেছে। শিলিগুড়ি থেকে যদি আসো তিস্তার ব্রিজ আসার আগে ঠিক লেফট সাইডে তুমি রাইট সাইডে তুমি টার্ন নিয়ে নেবে, আর আমরা যেহেতু তিস্তা গাড়ি দিয়ে আসছি তার জন্য আমরা নিয়ে লেফট টার্ন। তো উপরে দেখতে পাচ্ছ তিস্তা ব্রিজ, আর আমরা ঠিক তার নিচ দিয়ে সোজা চলে যাচ্ছি। সুন্দর একটা ব্রিজ পেয়েছি, কাঠের ব্রিজ, আর সেটা দিয়ে যাবে আমরা। ওয়াও, অসাধারণ লাগছে দেখতে। ও মাই গড। ওয়েলকাম টু ত্রিবেণী। তো ফাইনালি আমরা ত্রিবেণীর কাছাকাছি চলে এসেছি, আর এখান থেকে আরো কিছুটা রাস্তা আছে ক্যাম্প যেখানে হয় সেখানে যেতে। আমরা তাহলে চলে এসেছি ত্রিবেণী। এখন কথা হলো জাস্ট যে এখানে যারা আছে, তো এখন আমরা যাব টেন্ট দেখতে। তো টেন্ট দেখে টেন্ট পছন্দ করব। তো অনেক ছেলে দাঁড়িয়ে আছে, হাসি মজা করছে। চলো ক্যাম্পিং স্পটের দিকে যাই, সন্ধে অনেকটা হয়ে এসছে। ঠিক আছে, এখানে হচ্ছে ডিনার করার জায়গা, আর এই দিক থেকে সিঁড়ি চলে যাচ্ছে নদীতে নামার জন্য। তো সিঁড়ি পুরো বালিতে ভর্তি হয়ে গেছে। এটা হচ্ছে কিছুটা সিচুয়েশন ক্যাম্পিংয়ের। তো টেন্টের কাছে আমরা যাচ্ছি, আর কি কি সিনারিও তোমাদের জানাচ্ছি। জাস্ট আর কিছুটা ওয়েট করো, এক এক করে সব ইনফরমেশন তোমাদের দিয়ে দেবো। তো টেন্ট কিছুটা এরকম, দুজনা করে প্রতিটা টেন্টে থাকতে পারবে। টেন্ট আর সামনে তিস্তা নদী, আর এখানে হচ্ছে बारबेक्यू করার लोकेशन। पैकेज के लिए थोड़ा बता दीजिए कितना पैकेज है? पैकेज आपका देख लीजिए। इफ़ यू आर रिकॉर्डिंग अ वीडियो, लेट मी इन्फॉर्म यू पीपल that if you come unbooked, that's like if you're unbooked, and then we'll charge you around 1500. Okay, but if you come through bookings, we can consider a little bit of amount. That's for a booking. If you call through phone and then
and then if you're calling through phone and if you book a day before or whatever, we'll adjust. खाने में क्या क्या मिलेगा? खाने में आपका मिलेगा, अभी जैसे आप चेक इन हो जाएंगे तो मतलब आपको चाय और बिस्किट मिलेगा, उसके बाद आपका शाम का जो इवनिंग स्नैक्स होगा उसका आपका मिल जाएगा बारबेक्यू विद बॉनफायर मिल जाएगा। उसके बाद आपका डिनर मिल जाएगा। डिनर पे रहेगा आप लोगों का चिकन, एक सब्जी, एक दाल और सैलड वगैरह मिल जाएगा। एंड आफ्टर दैट फॉलोड बाय टुमारोज टी एंड ब्रेकफास्ट। ठीक। चेक इन का टाइम आपका ऐसा नहीं कि स्पेसिफिकली एक टाइम नहीं है, लेकिन मैं एक सजेस्ट करता हूँ कि आप आफ्टरनून ही आ जाइएगा, क्योंकि धूप होता है तो धूप की वजह से गर्मी लग जाएगा, तो आराम से आ जाएगा। हाँ, 4 बजे के आ जाएगा तो वंस यू हैव अ सनसेट यू गेट अ वाइब। জল অনেকটাই ডিপ দেখা যাচ্ছে, কিন্তু স্নান করা যাবে। কি করবি, স্নান করবি? প্যাকেজ সম্বন্ধে পুরো আইডিয়া তোমাদের দিয়ে দিয়েছে, আর স্নান করা যাবে। আমার তো মন করছে খুব, তো আরও কেউ করে নাকি দেখি, আর নইলে আমি নিজে একা নেমে পড়বো, কোনো অসুবিধা নেই। তো দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি, আর ভালো লাগলে লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে সাথে। আর কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করে দিও। এই হচ্ছে তিস্তা নদী। ওরে বাপ রে বাপ, হেভি ঠান্ডা, হেভি। না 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 করা যাবে না, এখানে স্নান করা যাবে না, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। এখানে মাছ ধরার জন্য কেউ জাল পেতে রেখেছে, আর ওইদিকেও দেখতে পাচ্ছি মানে অনেকগুলোই জাল পেতে রেখেছে, আর বাকি সব এখানে গল্প করছে। তো এই মুহূর্তে আমরা ট্রেন থেকে বেরিয়ে পুরো যে ক্যাম্পিং জায়গাটা সেটা ঘুরতে চলে এসেছি, আর চারিদিকে ক্যাম্প লেগে আছে, আর এদিকে কিছু ক্যাম্প খুলছে না লাগাচ্ছে বা পরিষ্কার করতে হবে। তো অনেক দূর পর্যন্ত ওই জায়গাগুলোতেও কিন্তু ক্যাম্প লেগে আছে। তো দুটো আলাদা কালারের জল কিন্তু এখানে মিশছে। তিস্তা নদীর জল একটু ঘোলাটে, আর রঙ্গি নদীর জল কিন্তু একদম পরিষ্কার। তো তার জন্য নদীর ওই পাটটাতে আমরা ঘোলাটে দেখতে পাচ্ছি। দেখো এই জায়গাটা, দেখো দেখতে পাবে এই জায়গাটা পুরো ঘোলাটে জলটা, আর এই দিকটার জলটা কিন্তু পুরো পরিষ্কার। আচ্ছা, বারবিকিউ নিয়ে তোমাদের বলি। বারবিকিউর এখানে ফান্ডা হচ্ছে, প্যাকেজের মধ্যে যে বারবিকিউ আছে সেটা হচ্ছে 250 গ্রাম বারবিকিউ দিয়ে, মানে অলমোস্ট 3 পিস বড় বড় চিকেন পিস থাকবে, সেটা হচ্ছে একজনের জন্য। তোমরা যদি এক্সট্রা চাও তো এখানে রেট পড়বে 600 টাকা পার কেজি। কিন্তু তোমার কাছে এটা অপশান আছে, তোমরা সামনে তিস্তা বাজার আছে, সেখান থেকে 1 কেজি চিকেন নিয়ে চলে আসো, 200-250 টাকা দাম পড়বে। আর তোমরা এখানে তাদেরকে দিয়ে দাও, এরা শুধু মেকিং চার্জ নেবে, সেটা হবে 200 টাকা হচ্ছে পার কেজি। তো তোমার ওভারঅল 450 টাকা কি 400 টাকা, 450 টাকার মধ্যে 1 কেজি চিকেন কিন্তু তোমার কমপ্লিট হয়ে যাবে। তো সময় এখন সন্ধ্যে 6:30, আর গরম গরম চা চলে আসছে, আর সাইডটা হয়ে গেছে পুরো অন্ধকার, তাই মোবাইলের ফ্ল্যাশ লাইট চালিয়ে ভিডিও করছি। তো চা, তো 2টো বিস্কুট 4 জনা, তবে 4টে বিস্কুট হলে ভালো হতো। তো তোমরা দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলা মাহলটা ঠিক এরকম জমেছে, আর সামনে হচ্ছে বনফায়ার চলছে, আর এখানে সব বসে আড্ডা দিচ্ছে। তো বনফায়ারের প্রিপারেশন আমরা নিজেরাই করব। তো চলো কাঠটা সাজায়। এই মুহূর্তে আমাদের বনফায়ার হয়ে গেছে শুরু, আর তোমার সামনে দেখতেই পাচ্ছ কাঠের কোনো অভাব নেই, যথেষ্ট পরিমাণে কাঠ আছে। মোটামুটি 1 ঘন্টা তো বনফায়ারের মজা নিতেই পারবো। অনেকটা আজ আছে, তো একটু দূরেই বসেছি। তো আর কি কি মজাদার জিনিস হচ্ছে দেখতে থাকো। প্রিপারেশন হচ্ছে বারবিকিউয়ের। তো এটাকে ভিতরে যে গরম কাঠগুলো আছে, মানে জ্বলন্ত কাঠগুলো, সেগুলোর উপরে একটা চালিয়ে দেওয়া হলো, আর তার উপরেই চাপবে আমাদের বারবিকিউ।
বারবিকিউ অলরেডি রেডি, আর কালারিং তো চরম হয়েছে। তো এক পিস নিয়েছি, দেখি টেস্ট করে। সেদ্ধ ভালো হয়েছে, কালারিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এখন সময় হচ্ছে রাত্রি 10:30, আর আমি বসে আছি জাস্ট নদীর ধারে। একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর উপর থেকে যেহেতু আমরা আগের দিন লাভাতে ছিলাম, উপর থেকে নিচে নেমে যথেষ্ট গরম লাগছিল, কিন্তু এখন খুব সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর নদীর জল কিন্তু অনেকটা বেড়ে গেছে। তোমরা আশা করছি দেখতে পাচ্ছ কিছুটা। যাই হোক, নদীর জল বেড়েছে, আর রাত্রিবেলা কিন্তু আরও জল বাড়বে। আর এই ঠান্ডা ঠান্ডা হাওয়াতে নদীর ধারে রাত্রি 10:30টার সময় বসার আলাদাই মজা কিন্তু। তো রাত্রি বাজে 11টা, আর আমাদের ডিনার চলে এসছে। এদিকে ভাত দিয়েছে, পাঁপড়, আর সাথে একটা আলু সবজি, একটু লাল লাল টাইপের সবজি, রং তো মিশিয়েছে ড্যাম শিওর। আর এদিকে হচ্ছে চিকেন কষা। তো চল একটু টেস্ট করে দেখে বল চিকেনটা কেমন হয়েছে। ভাতটা তো অসাধারণ হয়েছে। ভাত অসাধারণ হয়েছে। চিকেনের তেলের অবস্থা দেখো, এটা সরা শুধু তেলই আছে আর কিছু নেই। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন লাগছে প্রচণ্ড ঠান্ডা। তাই এখানে আবার নতুন করে আগুন জ্বালিয়ে ফেলেছি। তো এখানে সবাই এখন আগুন পোয়াচ্ছি। তো তারপরে একটু শরীর হিট হলে তারপরে শুতে যাব। তো সময় এখন 11:15, আর আমরা এখন টেন্টের ভেতরে। হচ্ছে টেন্ট, ছোট্ট দুজন থাকার মতো। এদিকে জয় শুয়ে পড়েছে। গুড নাইট, সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। গুড মর্নিং গাইস, গুড মর্নিং ফ্রম ত্রিবেণী। তো সকাল হয়ে গেছে, এখন সময় হচ্ছে 6:10, আর সকাল সকাল ঘুম ভেঙে গেছে। আর বাইরের দৃশ্যটা কিছুটা এরকম, দেখতেই পাচ্ছি কত টেন্ট লেগে আছে। সকালের ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর টেন্ট খুললেই সামনে তিস্তার এরকম দৃশ্য। তো এখন বাজে সময় 8টা, আর সকালের টি খাওয়া হয়ে গেছে, আর এখন ব্রেকফাস্ট বাকি। তারপরে আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। ব্রেকফাস্টের জন্য বুলাবা এসে গেছে। চলো দেখি কি ব্রেকফাস্ট আছে। তো গুড্ডু অলরেডি শুরু করে দিয়েছে ম্যাগি ডিম দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ ম্যাগি করেছে ডিম দিয়ে, আর হালকা টমেটো পেঁয়াজ দিয়েছে।